আচ্ছা তোমার কি খারাপ লাগতেছে কি না খারাপ লাগতেছে না তুমি চুপচাপ বাতাস করো আমি দেখতেছি একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি না ইম্পর্টেন্ট কাজ তো কথা কিন্তু আমার কথা তো ইম্পর্টেন্ট নাকি বলো শুনতেছি গড়ন হলে যে না আমি তোমাকে প্রশ্নটা এই কারণে করলাম যে গ্রামগঞ্জ আসছো হয়তো বা আমাদের এলাকার প্রকৃতি তোমার কেমন লাগতেছে হ্যাঁ মোটামুটি ভালো তবে তোমাদের এলাকার লোকজন এমন কেন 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 বাট হোয়াই এই যে একটু পর পর একজন একজন করে আসতেছে ওরা কি কখনো মানুষ দেখে নাই নাকি আমাকে কি দেখে মনে হচ্ছে যে আমি চিড়িয়াখানার কোনো জন্তু জানোয়ার হ্যাঁ মনে করো যে আসল কথা কি তুমি তো চিড়িয়াখানার কোনো জন্তু না কিন্তু এই আমাদের এই এলাকায় যে তুমি আসছো এই যে যেমন লুঙ্গি পরে আসছো শার্ট গায়ে আসছো মানে এরকম আমাদের এলাকায় নাই তো আমাদের গ্রামগঞ্জের মেয়েরা তো মনে করো যে বাঙালি নারী তারা বাঙালি শাড়ি ইউজ করে কিন্তু তুমি তো তা না তুমি তো উল্টার দিকে এই কারণে তোমার প্রতি মানুষের একটা আলাদা একটা আকর্ষণ বোধ নাই তো ডোন্ট মাইন্ড ঠিক আছে আমাদের এলাকার লোকজন খুবই নম্র ভদ্র কেউ তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করবে আমি বুঝলাম না মানে গ্রামের মানুষ যে এরকম কেমনে হয় ওরা কি জীবনে লুঙ্গি পরা মেয়ে দেখে নাই হ্যাঁ আমাদের ঢাকা শহরে তো মানে হাজার হাজার লুঙ্গি পরা মেয়ে আরে তুমি বুঝো না কেন তুমি তো মনে করো যে আমাদের এলাকার একটা আকর্ষণ বুঝো না বাড়তি একটা আকর্ষণ হ্যাঁ কি বলো তুমি এটা আকর্ষণ মানে তুমি তো সেই চিড়িয়াখানার জন্তুই বানাই ফেলাইলে আমারে আরে না জন্তু বানালাম কোথায় মনে করো যে এই তোমাকে আমি বাড়িতে নিয়ে আসছি দেখো না আব্বু খুশির ছোট ওইখানে বসে বসে কান্না করতেছে এই যারা কামুলো ক পাড়ার ব্যাগ মানুষ দেখ পেরাইতাছে এ জীবনে যা হুনি নেই তাই কইরা আসছে বুলায় হ্যাঁ উলারে দিছি লেখাপড়া করবার নিগা লেখাপড়া কইরা বালারা চাকরি করব কি কাম কইরা নইছে তাই ক আমি আনে কি করু আমি এই পাড়ার মানুষদের মুখ দেখা মুখি বাকিরা আমার এই সমাজের বন্ধ দিবেন সমাজ আমার রাগ কই না এই লঙ্গি পরা বউ কি আর আনলো যাই আজকে দুপুরে রানু না তোমার দল বলে বিয়া করে আনছে লঙ্গি পরা বউ জীবনে এত বউ দেখছি কিন্তু লুঙ্গি পরা বউ দেখি নাই আগে বউ দেখে আহি বউ দেখে আইয়া পরে দুপুরে রান লুঙ্গি পরা বউ না জানি কত সুন্দর আগে দেখে আহি দেখে আইয়া পরে রান লুঙ্গি পরা বউ বলে বিয়া করে আনছে তাই রান্না বাদ দিয়ে আসলাম যাকে লুঙ্গি পরা বউ দেখাইছি পরে রান্না করবো আরে খারাপ ভাবি এটা তুমি কি কইতেছো তোমার জল ভাই বিয়া করছে তাও আবার লুঙ্গি পরাবো জীবনে তো এরকম কথা শুনি নাই যে লুঙ্গি পরা বউ আর আবার কেমন বউ আমিও তো সেটাই কই জীবনে মেলা বউ দেখছি কিন্তু লুঙ্গি পরা বউ তো দেখি নাই এর লেগে মন নাই আর মানতেছে না কইছে যে আগে দেখে আহি ব্যাপারটা তো কেমন জানি লাগতেছে আমি তো কোনো জীবনে শুনি নাই যে লুঙ্গি পরা বউ আচ্ছা ভাবি কত লুঙ্গি পরা বউ দেখতে কেমন তার হাত কয়টা পাও কয়টা তা তো জানি না এই লুঙ্গি পরা বউ না জানি কত সুন্দর তাই না নালিকে লুঙ্গি পরে তাইলে তো একবার দেখা লাগে দেখতে হইব কয়টা হাত কয়টা পাও কয়টা চোখ চলো তাই আমরা যাই তাহলে ঠিক আছে চলো যাই আচ্ছা চলো তাহলে চলো কত রঙের বউ দেখছি কানা বউ দেখছি বুবা বউ দেখছি ন্যাংরা বউ দেখছি আরো কত রঙের বউ দেখলাম জীবনে তো লুঙ্গি পরা বউ জীবনে দেখি নাই তাই বুলাই নিয়ে আইছে আমার উপায় কি তাই কও পাড়া তোরা ব্যাগ মানুষ আইতাছে কই লুঙ্গি পরা বউ দেখাই আমার সামনে দিয়ে কইয়া যায় কি করু ভাল লাগতেছে না ও কাকা আনে লুঙ্গি পরা বউ কই বউ বউ করে নাচে বউ দেহ গা ওই জমিরা রয়েছে আমার এখন ভাল লাগে না দলে দলে মানুষ আইতাছে দেখ পানি গে আমি তো মনে করছিলাম লুঙ্গি পরা বউ না জানি হাত কয়টা পাও কয়টা দোকানে যাও বাদ দাও এলাকায় কি হয়েছে তুমি কি জানো কে কে মারা গেছে আরে ওড়াও না রে ভাই হেলি অবাক ঘটনা
লুঙ্গি পরা বউ নাকি বিয়া করছে? তোবা জাল, লুঙ্গি পরা বউ বিয়া করছে? এটা কি বা কথা কইলি যে লুঙ্গি পরা বউ? আমি তো কোনদিন শুনেই নাই। কি বা কথা কম, এলাকার সব মানুষ গেত আছে তুমি জানো না? আমি তো শুনি নাই, তোর প্রথম তোর কাছে শুনলাম। আরে ভাই শুনলা, এ সবাই যাইতেছে, চলো আমরাও দিকে আহি। না থাকি, আমি বাজারে যাই। ভাই ন যাই, আমার একা একা ভালো লাগতেছে না, দুজনে মিলে দিকে আহি। তাই আচ্ছা ঠিক আছে, চল দেখি লুঙ্গি পরা বউ কি বা দেখা যায়। আচ্ছা খুশি উনি মনে করো যে ওইখানে তার মনের একটা খুশি, ওটা কান্না কান্না প্রকাশ করতেছে। তুমি তো বললে যে তোমাদের এলাকার মানুষ বেশি খুশি হইলে নাকি গরিব কান্না করে, উনি তো সেটা করতেছে না। আমি না করছি, আমি না করছি, জানো একটা পেস্ট আছে তোমার গরিব হারা যাবো না। এলাকার মানুষ যেন ঠিক সেরকম আজব, বিষয়গুলো বাসায় একটু ফোন দিয়ে জানাতে হবে। আমার কথা হলো যে আমি তোমার একটা মাত্র ছেলে, আমি বিয়ে করে বউ বাইতে নিয়েছি, তুমি একটু খুশিতে না সাবিস করবা, তুমি নেবে কান্না চোখে। ওই তুই কানা বউ বিয়ে করতি, নয় নইলা বউ বিয়ে করতি, আমি দরে বই হয়ে বাদ দিতাম, তুই এই লঙ্গি ভরা বউ আর লিখা বেতে। আমি কই যে লুঙ্গি পইরাইছে পরে কয়ে কাপড় পিদামুনি, হেটে সমস্যা নাকি? আমার ওগুলা হলুর লাগবো না, তুই আমার বাইতে দিকে শিগগির বাই দে। কে রে বাইরে বউ? হ্যাঁ তোরে বউ ঠিক আছে, আমি গেলাম, কান্দ বেশি জোরে জোরে কান্দা না বুঝছ কি? আর মানুষজন আইলে যদি হজ করে যে লুঙ্গি পরা বউ কুমরা, ওই জমরে ফাড়াই দিও। পোলার বউ কনে লুঙ্গি পরা বউ? হাই রে হাই, এই মোর কথা কত জনে জিজ্ঞাস করলো, আমি আনে কি করু, আমার কোন উপায় নাই, পোলাই আমার এই কলঙ্কের মধ্যে কি এরে ফালাইলো, এ বউ কহান আছে ও বুইরা দেহগা, আমার জানে কুলাই না। তা লুঙ্গি পরা বউ রয়েছে ওমুরা, আমনে এনে রেছেন গে? আমি দুঃখেই নে দুঃখেই করতাছি কাকা। দেখি লুঙ্গি পরা বউ ঘুরে ঘুরে ভাবি একটু খারাপ তো। আরে আবার আড্ডায় নেবিলা, একটু দাঁড়াও তুমি, দেখো কি দেখো, দেখো দেখো ভাবি এই ফেলে ঘুরেন একটু, দেখাই তোর ভালো তুমি আমার হইলে ঘুরবো কে, দেখো ভালো করে দেখো।
ভাবি ভাবি এটাই এমনি চান ইশিরে কি একটা বিপদে পড়লাম এরা তোমাদের এলাকার মানুষ এইরকম কেন আমি বুঝতে পারছি আমি তো কইতাছি যে আমাদের এলাকার মানুষ তো ডিস্টার্ব কেন নিয়ে হ্যাঁ লুঙ্গি পরা বউ তোমার সহ ছবি তুলমে লুঙ্গি তোরা আপনারা কালকে আমার বোঝা হয়ে গেছে তোমাদের এলাকায় আমার থাকা যাবো না বাঙালি শাড়ি